তো আমরা এখন চলে এসেছি তারাকানি রিভার এবং ঘাগরা ওয়াটারফলের কাছে। তো এটা আমরা যেখানে বসে আছি সেই জায়গাটা হচ্ছে ঘাগরা ওয়াটারফল। আর এই যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এই নদীটা হচ্ছে তারাকানি রিভার। তো স্পট একসঙ্গেই এখানে আমরা পাচ্ছি। যাই হোক, জায়গাটা তোমরা দেখলে জায়গাটা খুবই সুন্দর। বেলপাহাড়ির অন্যতম একটা ফেমাস টুরিস্ট স্পট বা পর্যটন কেন্দ্র এটা বলা যেতে পারে। আর কি বলবো, আমরা এনজয় করলেই। চলো তাহলে এখান থেকে আমরা পরবর্তী জায়গায়, মানে পরবর্তী আমাদের যে ডেস্টিনেশন এখানে চলবো। আমরা প্রায় খান্ডারিনি যে জলাধার সেখানে চলে এসেছি। মেন রাস্তা ছেড়ে প্রায় 2.5 কিলোমিটার গেলেই খান্ডারিনি জলাধার আমরা দেখতে পাবো। তো চলো, আমাদের যে 3 নম্বর গন্তব্য তাতে আমরা প্রায় পৌঁছতে চলেছি। চলো যাওয়া যাক। আমরা আমাদের ঘাট গন্তব্যে চলে এসেছি, যেটা হচ্ছে খান্ডারিনি লেক। লেকটা তোমরা দেখলে, লেকের ভিউটা অসাধারণ। কিছুক্ষণ টাইম কাটানোর জন্য খুবই ভালো। আর এখানে একটা লেকের সঙ্গে সঙ্গে ড্যামও আছে, চারদিকে পাহাড়ে ঘেরা। তো জায়গাটা ভালোই, এখানে আসতে পারো যারা বেলপাহাড়ি ট্রিপ করবে ভাবছো, এটাকেও তাদের বাকেট লিস্টে আসতে পারে।
চলো এবার আমরা নেক্সট গন্তব্যে চলে যাই। তো আমরা খান্ডারানি লেক ক্রস করে গাদ্রাসিনি যে হিল আছে সেই হিলের দিকে এবার যাচ্ছি। ওখানে গাদ্রাসিনি হিল এবং গাদ্রাসিনি কেভ আছে, তো ওটাকে আমরা কভার করব। তো চলো যাওয়া যাক। তো আমরা খান্ডারানি লেক আসার আগে একটা জায়গায় একটা লেফট একটা রাইটের রাস্তা টার্ন নিচ্ছিল, তো আমরা রাইটে গেলাম। তো লেফটের রাস্তাটা যেটা বেঁকে যাচ্ছিলো সেটাই এই রাস্তাটা। আমরা লেকের সাইড দিয়ে ঘুরে আবার সেই রাস্তায় পড়েছি। তো আর কয়েকশো মিটার গেলেই আমাদের ডেস্টিনেশন চলে আসবে। তো চলো এবার ডেস্টিনেশনে গিয়েই দেখা হচ্ছে। গাড্রাসিনি হিল। তো আমরা গাড্রাসিনি হিল এবং কেভের যে রাস্তা সেই রাস্তায় যাচ্ছি। বললো 20 মিনিট লাগবে, 20 মিনিট না 10-15 মিনিট মতো লাগবে বললো। যাই হোক চলো ওপর দিকে যাওয়া যাক, দেখি ওপর থেকে কি ভিউ পাওয়া যায়। আর তোমরাও দেখো যে ওপরে গিয়ে তোমরাও কি দেখতে পাও। চলো নট ইন ফিজিক্যাল স্পেস। খালি হয়ে গেছে, ভয় দেখাচ্ছে। তো অনেকটা ওঠার পর একটা চড়াই পেলাম। চড়াই একটা মন্দির আছে, ওইদিকে মন্দির, আর মন্দিরের ঠিক উল্টো দিকেই আর একটা সরু রাস্তা চলে যাচ্ছে উপর দিকে। তো আমরা গিয়ে সেটাকে দেখবো যে তার উপরে কী আছে আর সেখান থেকে ভিউটা কেমন পাওয়া যায়। তো চলো আর একটু উপরে যাওয়া যায়। Yo. তো এই হচ্ছে এইটা হচ্ছে গাদ্রাসিনি হিল টপের একটা জায়গা। আর একটু উপরে মনে হয় যাওয়া যায়। তো এখান থেকে একবার ভিউটা তোমরা দেখে নাও, দেখ কেমন সুন্দর ভিউ লাগছে, অসাধারণ ভিউ।
তো আমরা এখন গাদ্রাসিনি হিল এবং লালজল গোয়া থেকে বেরিয়ে এখন যাচ্ছি কেতকি ড্যামের জন্য। তো কেতকি ড্যাম আর তো আপাতত আমরা কেতকি ড্যামের দিকে রওনা দিচ্ছি, চলো। তো ওই যে আমরা একটুখানি পেটে ক্ষুদ্র জিনিস ফেলেছি, বিস্কুট আর মাঞ্চ। এবার সোজা আমরা বেলপাহাড়ি যাবো, ওখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা পুরো বেরিয়ে যাবো ওখান থেকে। আর কোনো জায়গায় কভার করবো না, কারণ আমাদের যেতে অনেক রাত হয়ে যাবে তাহলে। তো এবার ডাইরেক্ট আমরা বেলপাহাড়ি বেরোবো এখান থেকে। তো চলো, ভিউটা এনজয় করো। তো পুরো এক্সস্টেড হয়ে আমরা খেতে বসেছি। টাইম বাজে হচ্ছে 4:30-4:20। তো আমরা খাবো দাবো, তারপরে সব কভার হয়ে গেছে, সব আমরা কভার করে ফেলেছি। তাড়াতাড়ি আসছে সেটা বলতে পারছি না। তো যাই হোক, ওই হলো ব্যাপার। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর আবার তোমাদের সঙ্গে কথা হবে। ওটা হচ্ছে তো এখন বাজে হচ্ছে 5:10। তো আমরা এখন এখান থেকে জার্নি শুরু করবো। খাওয়া হয়ে গেছে, পেটটাও ভরে গেছে। জানি না রাস্তায় যেতে যেতে ঘুম পাবে কিনা, তবে খাবারটা অসাধারণ ছিল। যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, পথে যেতে যেতে কথা হচ্ছে। তো আমরা এখন মেসেদায় চলে এসেছি, সরি আবার মেসেদা বলছি, আমরা এখন কোলাঘাট চলে এসেছি। আর এই চাপা খাচ্ছি, খাওয়া হয়ে গেছে। আর কি দেখাবো, এবার থেকে সেমই রাস্তা। তো এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, নেক্সট ব্লগে সব করে দিও। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।